আলহামদুলিল্লাহ, আমার এই খামারে লাস্টে 5টা ছাগল কিনছিলাম একটা ফার্মের থেকে। ওই 5টা ছাগল বলছিল প্রেগনেন্ট আছে। তো এই 5টা ছাগলেরই বাচ্চা পাইছি। 25 তারিখে একটা ছাগল বাচ্চা দিছে একটা, 26 তারিখে একটা ছাগল বাচ্চা দিছে দুইটা, 27 তারিখে ছাগল একটা বাচ্চা দিছে একটা, 28 তারিখে আর দেয় নাই, 29 তারিখে আর একটা ছাগল বাচ্চা দিছে একটা, 30 তারিখে আর একটা ছাগল বাচ্চা দিছে আর একটা। পরপর 3 দিনে 3টা ছাগল বাচ্চা দিছে। একদিন গ্যাপ দেওয়ার পরে বাকি 2টা ছাগল ছিল 2 দিনে বাচ্চা দিছে। তা আলহামদুলিল্লাহ 3টা পাঠা ছাগল পাইছি আর 3টা পাঠি ছাগল পাইছি। বাচ্চা 6টা বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ আছে। 3টা পাঠি বাচ্চা পাইছি আর 3টা পাঠা বাচ্চা পাইছি। তাই কারোর বয়স হয়েছে 4 দিন, কারোর বয়স হয়েছে, যেটা লেজ সাদা ওই যে একটু দেখা যাচ্ছে ওই যে বাইরে হইলো, ওইটার হচ্ছে প্রথম বাচ্চা। পরে এই যে কালো একটা আর যে দাঁড়াইতেছে একটা, এই দুইটা হয়েছে পরের দিনের বাচ্চা, দ্বিতীয় দিনের বাচ্চা। এটা হচ্ছে আজকে হয়েছে, এই বাচ্চাটা হচ্ছে আজকে হয়েছে। আর আপনার বাইরে যেটা, আর এই বাচ্চার হচ্ছে 3 নাম্বার বাচ্চা, তৃতীয় দিনের বাচ্চা। মানে 3 নাম্বার যে ছাগলটা বাচ্চা হয়েছে, 3 নাম্বার ছাগলের বাচ্চা। আর ওইখানে আর একটা আছে 4 নাম্বার ছাগলের বাচ্চা। আর এই যে একটা দাঁড়াইছে, এইটা হচ্ছে 5 নাম্বার ছাগলের বাচ্চা, এই যে কালোটার পাশেরটা। এটা মনে হয় ঘুমাইতেছে। 3টে পাটি ছাগলের বাচ্চা হয়েছে আর 3টে পাটা ছাগলের বাচ্চা হয়েছে। যা হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। মূলত অনেকে গাভিন ছাগল বলে বিক্রি করে, 2 মাস 3 মাস পালার পরে দেখা যায় ছাগল হিটে আসছে, গাভিন হয় না। মূলত এই সেক্টরে কথায় আছে একটা, করব দালালি বলবো খামারি, এইরকমই বেশি হয়। প্রকৃত যারা খামারি তারা কবে ভ্যাকসিন দিছে, কবে কি ট্রিটমেন্ট করছে, কবে কৃমি করছে, কবে এটারে গাভিন করানো হয়েছে, A to Z তাদের পেপারসে কাগজে লেখা রাখে। সেই ক্ষেত্রে সবচেয়ে প্লাস পয়েন্ট, একটা ফার্মেতে ছাগল কিনলে তাদের ডেট অফ বার্থ লেখা থাকে এবং ছাগলটা কবে গাভিন করানো হয়েছে সেটা লেখা থাকে, কৃমি কবে করাইছে সেটা লেখা থাকে, গোট পক্সটা কবে করাইছে সেটা লেখা থাকে, FM কবে দিয়েছে সেটা লেখা থাকে, A to Z সব কিছু লেখা থাকে। সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ছাগল কিনলে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার, এরপরে যদি আপনার ছাগলের কোনো ট্রিটমেন্ট করতে চান, সেই যে কৃমিটা 3 মাস 4 মাস পরে করতে হয় সেই টাইমটা আপনি মেনটেন করতে পারবেন, কারণ এখানে কতদিন আগে দিচ্ছে কদিন পরে দেওয়া লাগবে, এবং PPRটা কবে দিচ্ছে সেটা কতদিন পরে দিবেন, গোট পক্সটা দিবেন, FMটা দিবেন। মানে A to Z আপনার সব ভ্যাকসিনের বা সব কোর্সের হিস্ট্রি পাবেন। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, তারা কীভাবে ছাগল পালে, কীভাবে সেবা যত্ন করে, কী রোগ হইলে কী ওষুধ দেওয়া লাগে, এইটার একটা ভালো একটা সাপোর্ট পাওয়া যায়। কারণ তারা যেহেতু বড় একটা খামার করছে, প্রজেক্ট করছে, সেখানে তারা উন্নতভাবে এগুলোর কোর্স করে তারপরে প্রজেক্টটা করছে। সেই ক্ষেত্রে তাদের আবার প্র্যাকটিক্যাল কোর্সটা আছে, তাদের থেকে নিলে প্লাস পয়েন্ট কি আপনি থিওরি তো পাবেন এবং কি প্র্যাকটিক্যালও আপনাকে বুঝিয়ে দিতে পারবে তারা, এবং কি আপনার টুকটাক সমস্যা হলে আপনি যদি ফোন দেন সেটার সাপোর্ট আপনাকে দিয়ে দিবে, যথেষ্ট পরিমাণ হেল্প করে। আমি প্রায় সময় কথাবার্তা বলি, তো বললে আমাকে তারা যথেষ্ট পরিমাণ সাপোর্ট করে। যাক আলহামদুলিল্লাহ, আমার ওরকম এখনও কোনো ধরনের ক্ষতি হয় না। আর আমি ছাগল কিনছি কেবল 7-8 মাস, 6-7 মাস হয়েছে, 1 বছরের বেশি হয়েছে। আমি আগে বাংলা ছাগল কিনার ট্রায়াল দিচ্ছি, ট্রায়াল দেওয়ার পরে প্রায় 1 বছর বাংলা ছাগল পালছি, তার থেকে আমি 6টা বাচ্চা পাইছি। ওই 6টা বাচ্চার থেকে আস্তে আমি এত বড় বিদেশি ছাগলের ফার্ম করছি। আজকে আমার 8টা বিদেশি ছাগল আছে।